বিশ্বের এক নম্বর এবং ইনভার্টার হায়ার ব্র্যান্ডের আমরা আজকে ওয়াশিং মেশিন দেখাবো 7 কেজি 8 কেজি 10 কেজি 12 কেজি 9 কেজি 7 কেজি বিভিন্ন টাইপের আমরা আজকে ওয়াশিং মেশিন দেখাবো ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আর এখানে তো একদম কাপড় ধোয়া থেকে একদম শুকানো পর্যন্ত সব ধরনের কাজই হবে একটা অবশ্যই একবারে আপনার শুকায় একবারে বের হয়ে যাবে। যে আমরা আজকে প্রথমে দেখাবো 7 কেজি ওয়াশিং মেশিনটা আছে দেখেন এটা হবে 7 কেজি টপ জি যেটা আপনার মেটাল বডি হবে স্টেনলেস স্টিলের দেখেন দেখার মতো এবং এটা হলো এমন একটা জিনিস যেটাতে আপনার বছর পর বছর আপনি ইউজ করতে পারবেন এবং আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু নাই এবং কাপড় ফাটবে না ছিঁড়বে না নষ্ট হবে না গন্ধ হবে না। আর এত আপনি একটা ওয়াশিং মেশিন নেওয়ার পর আপনি চিন্তা করবেন যে আসলে কেন এতদিন আমি ওয়াশিং মেশিন কিনে নাই, আমার ওয়াশিং মেশিনটা অনেক দরকার ছিল যেটা আপনি বিগত দিনে ভুল করে আসছেন। আচ্ছা এখন একটা ওয়াশিং মেশিন কিনবেন মানে রিল্যাক্সে থাকবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে